খেতে অনেক কুড়মুড়ে বিকেলের একটা স্ন্যাক শেয়ার করছি, যেটা কিনা বানানোর পর 1 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। খেতেও খুব মজার আর দেখতে একটু অন্যরকম। তো ভিন্নভাবে বানিয়ে নেওয়া আজকের এই রেসিপি ভালো লাগবে সবার কাছে। চলুন তাহলে ঝটপট বানাতে থাকি। স্ন্যাক্সটা বানানোর জন্য লাগবে আমাদের 2টা ডিম। একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিজটা আগে থেকে গ্রেট করা। আর এখানে বাটার দিয়ে দিচ্ছি 1/4 কাপ। বাটারের পরিবর্তে তেলটা দিতে পারেন, আবার চিজ যদি কারো হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। তারপর 1 চা চামচ দিয়ে দিচ্ছি টেস্টি মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। আমি এখানে ম্যাগির যেই টেস্টি মশলাগুলো পাওয়া যায় প্যাকেটের, ওগুলো নিয়েছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চিজটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো প্রথম যদি মনে হয় যে মিশতে চাচ্ছে না, ওই ক্ষেত্রে আপনারা চাইলে একটু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডও করে নিতে পারেন, তাহলে খুব স্মুথ একটা মিশ্রণ হয়ে যাবে। তাহলে আর অনেকটা সময় ধরে মেশাতে হবে না। তারপর এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। ময়দাটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে 1 কাপ ময়দা দিয়েছি, তবে আমার কাছে মনে হচ্ছে এখানে আরও অল্প একটু ময়দা অ্যাড করতে হবে। তো এখানে আরও অল্প একটু ময়দা দিয়ে দিতে হবে। আর এই ডোটাকে খুব সফট একটা ডো বানিয়ে নিতে হবে, যাতে ডোটা খুব বেশি শক্তও না থাকে, আবার অনেক বেশি নরমও না হয়ে যায়। ওই দিকটাও খেয়াল রাখতে হবে, যাতে স্ন্যাক্সগুলো বানাতে গেলে হাতে লেগে না আসে। এখানে একটা মসৃণ ডো তৈরি হয়ে গেছে, আর এগুলো বানানোর জন্য এখন রেডি। এখান থেকে ছোট ছোট ডো নিয়ে নিতে হবে হাতে, তারপর হাত দিয়ে ঘুরিয়ে বানিয়ে নিতে হবে। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা চাইলে বাচ্চাদের হেল্পটাও নিতে পারেন। খুব সহজে আপনাকে এগুলো বানিয়ে দিয়ে দিবে। তো এখন সবগুলো এভাবে করে বানিয়ে নিচ্ছি। তো এগুলো যখন বানানো হয়ে গেছে, এগুলো এখন ডুবো তেলে ভেজে নিতে হবে। চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি, আর সবগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো ভাজতে আমার কয়েকটা বেশ ভাজতে হবে। অল্প অল্প করে ভাজলে স্ন্যাক্সগুলো সুন্দর হয়। মিডিয়াম আঁচে ভাজতে হবে, যাতে ভিতর থেকেও খুব ভালো করে কুক হয় আর অনেকটা ক্রিস্পি হয়। আর মাঝে মাঝে 2-1 বার নাড়িয়ে দিতে হবে। যখন ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে যাবে, ওই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো আমার এখানে এগুলো কিন্তু এখনও খুব সুন্দর একটা কালার আসেনি, আমি আরও একটু লাল করে ভেজে নেব। তো এগুলো এখন ভাজা হয়ে গেছে, আর তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তেল থেকে ওঠানোর পর এগুলোর কালার দেখতে যেরকম সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আবার কেউ যদি চান এখানে 1 চামচ চিনিও অ্যাড করতে পারেন, তাহলে টেস্ট আর